फ्रेंड्स आज के क्लास वेस्ट बेंगल बोर्ड अफ हायर सेकेंडरि एडुकेशन क्लास टुएल्व एक कविता अन क्लिंग ए ट्री जेटा लिखे जीव पैटेल से ही कविताटर बांगलाते लाइन बाय लाइन माने और तार एक्सप्लेनेशन जेनेब। तो फ्रेंड्स कविता शुरू करार पूर्व कवि सम्पर्के जेनेब एखे जीव पैटेल जिन्ह जन्मे 1940 साले एखे जेहतु वनारो मृत्यु डेट देवा नहीं मान उन्नी ए जीवित आचन। तो जीव पैटेल इज अ रेनाउंड है एक विख्यात इंडियन भारतीय पोएट कवि प्ले राइट नाट्यकार एंड पेंटर एक चित्रकर। इन हिज पोएट्री तार कविता पैटेल यूजेस पैटेल व्यवहार करे अ सिनकोपेटेड रिदम एक सिनकोपेटेड रिदम यूज करें। हि ब्रिंगस द फ्लेवर अफ एवरीडे स्पीच इन हिज पोएट्री से नहीं आसे तार कवित दैनन्दिन जीवन बा मानुषर प्रतिदिन जे मानुषर कथोपकथन दैनन्दिन जीवन जो स्वाद तार कवितार मध्य दिए उल्लेख करें। साम अफ हिज नोटेबल वर्क्स आर तार कयेकटा उल्लेखयोग्य काज हलो मिररिंग जेटा लिखे 1991 हाउ डु उइथस्टैंड बडी 1976। तो एगुलो हच्छे तार उल्लेखयोग्य लेखालेखी। द पोएम इज अबाउट द हार्म डान टू द एनवायरनमेंट बाय ह्यूमन बीइंगस ये कविताटा कि सम्पर्के कविताटा हच्छे मानुषेर द्वारा प्रकृतिर प्रकृतिते मानुषेर द्वारा जे क्षतिकर जे प्रभाव ता सम्पर्के किन्तु कविताटा। इन आ वॉयस अफ सार्कजम एंड आयरनी तेल एक व्यंगात्मक आयरनी विद्रूपे विद्रूपर भयसे मैं कण्ठस्वरे द पोएट स्पीक्स अफ कवि स्पीक्स अफ मैंस भावल मानुषर हिंस्रता एंड इम्पेशेंस अधैर्यता टुवर्ड्स नेचर प्रकृतर प्रति मानुषर जो अधैर्यता हिंस्रता सेटाई एक विद्रूपर रूपे कविता उल्लेख कर। द पोएम इज रिटन इन फीवर्स कविता लेखा होती फीवर्से। तो फ्रेंड्स फीवर्स क्योंकि बोलते बोझा फीवर्स बोलते बोझा जे कवित ना चरणर को मेजारमेंट आ छंदर को मिल आर्था छंदहीन कविता चरणर मेजारमेंट छाड़ा जो चरण देखो ये कवित अनेक लाइन छोटो आड़ो आगो को चरणर मैं लाइन को मेजारमेंट नहीं कवित को छंद नहीं तो जे कवित को छंद थे ना शब्द व लाइन को मेजारमेंट थे ना से ही कविता को बला है फ्रीवार्स। कवित कवि हे आयरनी वार्डटा दिए एक क्योंकि आयरनी लिटरेरी डिवाइस। तो ये कविता देखें क्योंकि आयरनी यूज कर मैं एक लिटरेरी डिवाइस आयरनी यूज आयरनीटा कि आयरनी हल एम एक लिटरेरी डिवाइस जार माध्यमे जेटा बला हे विपरीतटा क्योंकि माने है मैं कवित उल्लेख कर तर विपरीत क्योंकि मानटा प्रकाश पा आयरनिर माध्यमे। तो एबार लाइन बाय लाइन कविता पढ़ब ए बोझार चेषा करब जो एखे आयरनीटा कि। तो प्रथम कवितार टाइटले चले जाब एखे अन किलिंग आ ट्री अन किलिंग आ ट्री बोलते बोझा एक गाच के हत्या करते एक गाच के हत्या करार विषय हे कविता कि जानी जानी साधारण एक गाच के केटे फेला है गाच के क्योंकि हत्या करा है ना तेल एखे हत्या ये अन किलिंग आ ट्री एटार मध्य दिए कवि टाइटल दिए बुझिए दिए कविता क्योंकि एक आयरनी लेटर डिवाइस यूज हो जो आयरनी से कवित टाइटले ही प्रकाश पाच। এবার আমরা লাইন বাই লাইন পড়ে নেব। এখানে বলছি ইট টেক্স মাচ টাইম টু কিল আ ট্রি একটা গাছকে হত্যা করতে অনেক সময় লাগে তাহলে হচ্ছে ইট টেক্স মাচ টাইম টু কিল আ ট্রি মানে কি একটা গাছকে হত্যা করতে অনেক সময় লাগে অনেক সময় নেয়। নট আ সিম্পল জ্যাব অফ দ্য নাইফ না ছুরির একটা সাধারণ আঘাত উইল ডু ইট এই হত্যা করার কাজটা করতে পারবে মানে কি ছুরির একটা আঘাতেও একটা গাছকে কিন্তু মারা যায় না। इट हेज ग्रोन एट बेड़े उठे स्लोलि धीरे धीरे कन्ज्यूमिंग शोषण कर द आर्थ अर्थात मटीत निउट्रियस नहीं केड़े उठे धीरे धीरे रईजिंग आउट अफ इट बेड़े उठे फिडिंग अपन इट्स क्रास्ट फिडिंग अपन क्रास्ट मान कि अपार लेयार अफ द आर्थ मान कि मटर ऊपर ही भाग अर्थात मटी के एक खबर हिसाब से ग्रहण करबजर्बिंग शोषण करयार्स अफ सानलाइट बचरे पर बचर धरे सूर्यालोक यार बतास व्टार जल एंड आउट अफ इट्स लेप्रास हाइट एर खसखसे बकल थे बैरिए स्प्राउटिंग लिप स्प्राउट मान कि जन्मानो जन्मे लिप्स कची पता। देखो फ्रेंड्स एखे क्योंकि लेप्रास हाइट बोलते बोझा क्योंकि कुष्ठ रुगर गाए जे रखम खसखसे कोचकानो जे समस्त दागुलो थे सेटार संगे गाचर खसखसे बकल के कम्पेयर करा कुष्ठ रुगर स्किन साथे গাছের বাকল অর্থাৎ গাছের বাকলের কিন্তু কম্পেয়ার করা হয়েছে। ফ্রেন্ডস জানিয়ে রাখি জীব প্যাটেল কিন্তু একজন জেনারেল একজন ফিজিশিয়ান তিনি একজন ডাক্তার সেই কারণে কিন্তু এখানে একটা তোমার হচ্ছে মেডিকেল একটা টার্ম তিনি কিন্তু এখানে ইউজ করেছেন যে লেপ্রাস
লেপ্রাস কিন্তু লেপ্রাস কাদের বলে যারা কুষ্ঠরোগী তাদেরকে লেপ্রাস মানে বলা হয় তাদের লেপ্রাস হাইট বলতে এখানে কিন্তু কুষ্ঠরোগীর চামড়ার সঙ্গে গাছের বাকলে কম্পেয়ার করা হয়েছে সো হ্যাক অ্যান্ড চপ তাই হচ্ছে পুঁচিয়ে পুঁচিয়ে কাটা হ্যাক মানে পুঁচিয়ে পুঁচিয়ে কাটা ফালি ফালি করে কেটে ফেলা অ্যান্ড চপ মানে টুকরো টুকরো করা তাই হ্যাক অ্যান্ড চপ বাট দিস অ্যালন উড নট ডু ইট তাই হচ্ছে যে হ্যাক এবং চপ এটা কিন্তু এরা একা কিন্তু একটা গাছকে মারতে পারবে না নট সো মাচ পেন উইল ডু ইট না অতিরিক্ত মাত্রা না অনেকটা যন্ত্রণাও দিতে পারবে না দ্য ব্লিডিং বার্ক বার্ক উইল হিল তাহলে হচ্ছে রক্তাক্ত যে বাকল সেটাও সেরে উঠবে ফ্রেন্ডস এখানে ব্লিডিং বার্ক বলতে বোঝাচ্ছে একটা গাছের গায়ে যদি আঘাত করা যায় কোনো কিছু দিয়ে ধারালো অস্ত্র দিয়ে তাহলে গাছের গায়েতে কিন্তু রস নিঃসরণ হয় এখানে কিন্তু সেই রসকে বলা হয়েছে ব্লিডিং মানে গাছটা যেন রক্ত ক্ষরণ করছে তো বলছে যে হ্যাকিং আর চপিং করলেও একটা গাছ কিন্তু সে অতটা যন্ত্রণা পাবে না তার গায়ে যদি যে রক্তক্ষরণ হয়েছে বা যদি রস নিঃসরণ হচ্ছে সেটা কিন্তু আবার সেই বাকল কিন্তু সেরে উঠবে এবার চলে যাব নেক্সট দিতে বলছে অ্যান্ড ফ্রম দ্য ক্লোজ টু দ্য গ্রাউন্ড এবং মাটির গাছ থেকে উইল রাইস বেড়ে উঠবে কার্ল্ড কুঞ্চিত বা কোঁচকানো গ্রিন সবুজ টুইক্স কিশালয় এবং বেড়ে উঠবে কি সবুজ কুঞ্চিত কিশালয় মিনিয়েচার বাক্স বাউস মানে ছোটো ছোটো যে তোমার ডালপালা হুইচ ইফ আনচেকড যদি সেই ডালপালাগুলোকে না দেখা হয় বা না কেটে ফেলা হয় উইল এক্সপ্যান্ড এগেন আবার বেড়ে উঠবে টু ফরমার সাইজ আগের অবস্থাতে নো না ফ্রেন্ডস এবার এই নো বলার পর থেকে এখানে যে একটা গাছকে কাটার পরের প্রক্রিয়াটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে তো ফ্রেন্ডস তাহলে নোর আগে মানে প্রথম থেকে এই যে এই প্রথম থেকে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে একটা গাছ কীভাবে বেড়ে ওঠে এর পরের এই নো থেকে কিন্তু এখানে উল্লেখ করা হবে একটা গাছকে কাটার পরের সিনটা তো এখানে বলছে নো না দ্য রুট ইজ টু বি পুলড আউট মূলটাকে টেনে বের করতে হবে আউট অফ দ্য অ্যাঙ্কারিং আর্থ বলতে কি অ্যাঙ্কার মানে কি নোর বোঝায় নোঙ্গর বলতে কী বোঝায় আমরা সাধারণত দেখেছি যে সমুদ্রে বা নদীতে নৌকো বা জাহাজকে জলের উপরে স্থির রাখতে নোঙ্গর ফেলা হয় নোঙ্গর কী করে মাটি বালির মধ্যে গিয়ে আটকে যায় এবং জলে বা নদী বা সমুদ্রের উপরে নৌকো বা জাহাজকে স্থির রাখে তো এখানে মূলটা কী হয়েছে মাটির মধ্যে ওই অ্যাঙ্কারের মতন আটকে আছে তো সেখানে বলছে দ্য রুট ইজ টু বি পুলড আউট রুটটাকে বের করতে হবে আউট অফ দ্য অ্যাঙ্কারিং আর্থ এই মাটির আর্থ বলতে মাটির ভিতর থেকে ইট ইজ টু বি রোপড এখানে ইট ইজ বলতে মূলটাকে বলা হচ্ছে মূলটাকে বাঁধতে হবে রোপড মানে বাঁধতে হবে টাইট শক্ত করে অ্যান্ড পুলড আউট টেনে বের করতে হবে স্ন্যাপড আউট হিঁচড়ে বের করতে হবে অর পুলড আউট এন্টায়ারলি এবং মূলটাকে সম্পূর্ণরূপে বের করতে হবে কোথা থেকে আউট ফ্রম দ্য আর্থকে মাটির গর্ভ থেকে অ্যান্ড দ্য স্ট্রেংথ অফ দ্য ট্রি এক্সপোজড এবং যে গাছের যে শক্তি সেটা কিন্তু বেরিয়ে আসবে এখানে শক্তি বলতে এখানে গাছের মূলের কথা বলা হচ্ছে তার কারণ কি আমরা জানি মূল সবসময় গাছের গাছের মূল সবসময় মাটির ভিতরে থাকে তো সেখানে বলছে অ্যান্ড দ্য স্ট্রেংথ অফ দ্য ট্রি এক্সপোজড এবং যেহেতু একটা মূলটাকে টেনে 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 হিঁচড়ে বের করা হবে তো টেনে হিঁচড়ে বের করা কাজটা কিন্তু খুবই কষ্টকর কাজ কারণ টেনে বের করতে গেলে প্রচুর শক্তির প্রয়োজন হবে তো সেই কারণে বলছে দ্য স্ট্রেংথ অফ দ্য ট্রি এক্সপোজড যখনই এই টেনে দড়ি মেঁধে টেনে সম্পূর্ণ বের করা হবে মাটির গর্ভ থেকে তখন বোঝা যাবে গাছের কত শক্তি দ্য সোর্স মানে উৎস এই শক্তির উৎসটা কি হোয়াইট অ্যান্ড ওয়েট ফ্রেন্ডস এখানে হোয়াইট অ্যান্ড ওয়েট বলতে বোঝাচ্ছে গাছের মূলটাকে বোঝানো হচ্ছে গাছের মূলের রং সাদা হয় ধূসর অ্যান্ড ওয়েট আর কি হয় আর্দ্র হয় একটু ভিজে ভিজে হয় মাটির তলায় জল থাকে তো সেখানে বলছে দ্য সোর্স হোয়াইট অ্যান্ড ওয়েট উৎসটা কী হচ্ছে বা মূলটা কী সাদা এবং একটু ভিজে দ্য মোস্ট সেন্সিটিভ মূল হচ্ছে সবথেকে সংবেদনশীল হিডেন লুকিয়ে থাকে ফর ইয়ার্স বছরের পর বছরের জন্য ইনসাইড দ্য আর্থ মাটির ভিতরে দেন দ্য ম্যাটার তারপরের বিষয় এই যে এখান থেকে এই পর্যন্ত একটা গাছের কাটা অংশটা যে গাছের বা দেহটাকে যে কাটার পরের যে সিনটা সেটা কিন্তু এখানে খুব নিদারুণভাবে এখানে কিন্তু খুব মর্মান্তিকভাবে এখানে উল্লেখ করা হয়েছে এখানে বলছে দেন দ্য ম্যাটার তারপরের বিষয় অফ স্কর্চিং অ্যান্ড চকিং স্কর্চিং মানে কি গাছের যে কাটা দেহটা সেটা কী হবে এবারে রোদে দগ্ধ করানো হবে মানে রোদের তাপে শুকোনো হবে চকিং শ্বাসরুদ্ধ অবস্থায় পড়ে আছে কোথায় ইন সান অ্যান্ড এয়ার তাদেরকে গাছের দেহটাকে রাখা হচ্ছে বা গাছের গোটা বা অংশটাকে গুঁড়িটাকে রাখা হচ্ছে কি সূর্য এবং বাতাসের মধ্যে তার ফলে কী হচ্ছে ব্রাউনিং আছে সেই দেহটা কী হচ্ছে বাদামি আকার ধারণ করছে হার্ডেনিং শক্ত হয়ে আছে টুইস্টিং
গাছের যে রোদে কাঁচা গাছকে ফেলে বা গাছের গুঁড়াকে ফেলে দেওয়ার ফলে কি রোদের তাপে সেই রস শোষণ হয়ে কি গাছটা দুমড়ে গিয়েছে, টুইস্টিং মানে দুমড়ে গিয়েছে, হুইদারিং নির্জীব হয়ে পড়ে আছে, অ্যান্ড দেন ইট ইজ ডান, এবারে গাছের মারা কাজটা সম্পূর্ণ হয়েছে বা গাছ কাটার কাজটা সম্পূর্ণ হয়েছে। ফ্রেন্ডস, কবি এখানে ব্যঙ্গাত্মকভাবে এখানে একটা গাছের কীভাবে বেড়ে ওঠে সেই জন্ম বৃত্তান্তটাকে উল্লেখ করেছেন, তারপরে সেই গাছটাকে কাটার যে কঠোর যে প্রক্রিয়া সেটাকেও তিনি উল্লেখ করেছেন। তার কারণ কি, আমরা একটা গাছ কাটতে গেলে দেখেছি একটা গাছকে কাটতে গেলে প্রথমে তার ডালপালাকে কাটতে হয়, তারপরে সেই গুঁড়িটাকে ছোট ছোট করে কাটতে হয় এবং অবশেষে মাটির ভিতর থেকে মূলটাকে টেনে হিঁচড়ে ফেললে তবে কিন্তু একটা গাছ কাটা সম্পূর্ণ হয়। কবি এখানে বলতে চাইছেন যে গাছ কিন্তু খুব অত সহজে কিন্তু বেড়ে ওঠে না, সে ধীরে ধীরে মাটি থেকে নিউট্রিয়েন্টস নেয়, বছরের পর বছর ধরে সূর্যালোক বাতাস জল শোষণ করে ধীরে ধীরে বেড়ে ওঠে। প্রকৃতিতে গাছের ভূমিকা অনস্বীকার্য, একমাত্র গাছই হলো প্রকৃতির ডাক্তার, একমাত্র গাছই পারে প্রকৃতিকে সুস্থ রাখতে এই বিশ্ব উষ্ণায়নের মতো বা এই যে দগ্ধ বা উত্তপ্ত পরিস্থিতিতে, গাছের যে পরিবেশ যে এত উত্তপ্ত হয়ে আছে এই পরিস্থিতি থেকে একমাত্র গাছই আমাদের বাঁচাতে পারে। কিন্তু কিছু স্বার্থপর মানুষ, মন বুদ্ধি মানুষ, তারা নিজেদের স্বার্থে অত কিছু না বুঝে গাছটাকে নিদারুণভাবে কেটে, কবি সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে কিন্তু এই কবিতাটা লিখেছে, যারা নির্বিচারে একটা গাছকে কেটে ফেলে, যারা বোঝার চেষ্টা করে না যে গাছেরও জীবন আছে, গাছের ওই প্রকৃতিতে অনস্বীকার্য ভূমিকা আছে, গাছ না থাকলে, গাছ হলো আমাদের বন্ধু, গাছ না থাকলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। কবি এখানে জনস্বার্থে সবাইকে বোঝাতে চাইছেন যে একটা গাছ সে কিন্তু অত সহজে বেড়ে ওঠে না, তাকে কিন্তু মেরে ফেলাটাও অতটাও সহজ নয়, তাকে মারতে গেলে অনেক কঠোর পরিশ্রম করতে হয়, তার মানে একটা গাছকে মেরো না, গাছটা না কাটার বিরুদ্ধে তিনি ব্যঙ্গাত্মকভাবে একটা প্রথমে উল্লেখ করেছেন, প্রথম স্ট্যান্ডে তিনি উল্লেখ করেছেন যে গাছটা কীভাবে বেড়ে ওঠে, তার পরের স্ট্যান্ডে তিনি উল্লেখ করেছেন নইয়ের পর থেকে, এই নইয়ের পর থেকে তিনি উল্লেখ করেছেন যে একটা গাছকে কেটে ফেলতে গেলে কতটা পরিশ্রম করতে লাগে বা কতটা কষ্টকর একটা কাজ, তিনি এটা উল্লেখ করেছেন। তারপরেই কিন্তু একজন যে মানুষ স্বার্থপর মানুষ সে গাছটাকে কাটে, কবি তাদের উদ্দেশ্যে সমস্ত জনসাধারণ জনস্বার্থে তিনি কিন্তু এটা ব্যঙ্গাত্মকভাবে এটা উল্লেখ মানে বোয়াতে চেয়েছেন, যাতে করে গাছ কাটাটা মানুষ বন্ধ করে, গাছের প্রতি মানুষের সহানুভূতি জন্মায় বা গাছের প্রতি মানুষের যে গাছটাকে যে প্রতিরক্ষা রক্ষা করতে হবে সে বিষয়ে মানুষের যে স্বচ্ছ ধারণা জন্মায় সে বিষয়ে তিনি কিন্তু এই কবিতায় উল্লেখ করতে চেয়েছেন। এখানে আয়রনিটা হলো এটাই যে এখানে আগেই বলা হচ্ছে আয়রনি মানে কি, যেটা বলা হচ্ছে তার বিপরীতটা মানে হবে, তাহলে এখানে কিন্তু গাছ কাটা এবং জন্মানোর প্রক্রিয়াটাকে বর্ণনা করা হয়েছে এর মাধ্যমে, যাতে করে তো মানুষ একটা গাছে কাটার আগে দশবার ভাবে যে এই গাছটা কিন্তু অনেক একাধ বছরে বেড়ে ওঠেনি, বছরের পর বছর ধরে এই গাছটা ধীরে ধীরে একটু একটু করে বেড়ে উঠেছে, একে এত সহজে মেরে ফেলা যায় না বা একে মারা উচিত নয়। তো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের টপিক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে সমস্ত বন্ধু অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।